তাই আরও একটা হোয়াট এইটিনে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ সকালবেলা রোদ উঠেছিল, কিন্তু তার সাথে হাওয়াটাও কিন্তু একদম সেম ছিল। তো আজকে ব্রেকফাস্টে ছিল এই যে ডাল, আর তার সাথে মুড়ি আর চিনি। এটা আমি তোমাদের কার কি ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। তারপরে আজকে লাঞ্চে ছিল পোলাও, মানে বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল চিকেন কষা। তো মিষ্টি আর ঝালের কম্বিনেশন অলওয়েজ ভালোই লাগে, তো এটাও খেতে খুবই ভালো হয়েছিল। আমি জানি মধ্যেখানে আমি একদিন ভিডিও দিতে পারিনি, তো তার জন্য সরি। আমি বলছি আমি চেষ্টা করছি যে ভিডিও দেওয়ার প্রতিদিন, কিন্তু আমি ঠিক করতে পারছি না, গ্যাপ হয়েই যাচ্ছে। তো সামনে আমার পরীক্ষা, এই জন্যই কিন্তু এই গ্যাপগুলো হচ্ছে। তো তারপরে সন্ধেবেলায় পড়তে বসেছিলাম, তো মা করে আনলো চা, আর চায়ের সাথে এই যে বিস্কুটটা দেখছো, জিরা বিস্কুট, আমার খুবই ভালো লাগে। আর রাতের ডিনারটাও সেম ছিল। তো টাটা।